আপনারা কি দেখেছেন মাত্র 7 ইঞ্চি লম্বা একটি বিড়ালকে? এটি হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট বিড়াল, যার উচ্চতা মাত্র 7 সেমি আর লম্বা 19 সেমি। এই বিড়ালটির নাম হচ্ছে টিঙ্কার টয়। এটি পূর্ণবয়স্ক হতে সময় লাগে 2.5 ইয়ার্স। এই বিড়ালটি এতই ছোট যে তার ওজন মাত্র 0.8 থেকে 1.6 কেজি। আর এই বিড়ালটি জন্মগ্রহণ করেছিলেন 25শে ডিসেম্বর 1990 সালে এবং মারা যান নভেম্বরের 1997 সালে। আর এই বিড়ালটির নাম গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডেও লেখা হয়েছে।